আমি এখন দুটো হুজুরের সাথে সাক্ষাৎ নিয়েছি। হুজুরে খুবই মিষ্টি, দেখতে খুব ভালো লাগে, কিউট। তোমার নাম কি? মোহাম্মদ কারিমুল ইসলাম। কিছু বলো। কোরআন পড়ি। কোরআন হাতে নিছো? জি। তুমি? মোহাম্মদ আজিমুল ইসলাম। আজিমুল। ধন্যবাদ তাদের সংক্ষিপ্ত পরিচয় দেওয়ার জন্য। তারা খুবই ভালো, তারা হাফেজ হওয়ার পথে তারা কোরআন হাতে নিয়েছে। হতে পারে, তার জন্য দোয়া করবেন।